আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আরেকটি নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আর আজকে আমি বানাবো চিকেন বান। আর এটা খুবই সিম্পলভাবে বাসায় বানাচ্ছি, সামান্য কয়েক পিস চিকেন টুকরা দিয়ে। তো এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম চিনি 1 চামচের মতো, আর লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম ইস্ট অবশ্যই লাগবে। ইস্ট দিলাম 1.5 চামচ, আর কুকিং অয়েল সেটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। আর এখন অল্প অল্প করে গরম দুধ দিয়ে আমি এই খামিরটা মেখে নেব। অবশ্যই মানে রুম টেম্পারেচার থেকে আরেকটু গরম, যাতে আপনার আঙ্গুলটা ডুবানো যায় সেরকম একটু গরম দুধ দিয়ে আমি এরকম অল্প অল্প করে দুধ দেব আর মেখে নেব। আর খুবই একটা সফট ডো করতে হবে, খুব বেশি টাইট করা যাবে না, কারণ টাইট করলে ডোটা শক্ত হয়ে যাবে, তখন বানটাও শক্ত হয়ে যাবে। তো একটু সফট করে মাখিয়ে তারপরে উপর থেকে তেল দিয়ে তারপরে এটা আমি ঢেকে রাখবো যতক্ষণ না এই ইস্টের ডোটা আমার ফুলে ওঠে, ফুলে ডাবল হয়ে যায়। তো এটা আমি রেখে দিচ্ছি। আর এই ফাঁকে আমি চিকেনের পুরটা তৈরি করে নিচ্ছি। তো এখানে আমি প্রথমেই দিয়ে দেবো 1 কাপ পরিমাণের মতো পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর চিকেন দিব 1 কাপের মতো। চিকেনটা আমি কিমা করে নিয়েছি, জাস্ট কয়েক টুকরো মাংস আমি এরকম পিস পিস করে কেটে নিয়েছি। আর সেটা এখন ওই পেঁয়াজের সাথে আমি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম লবণ। তো লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব, একটু ভেজে নেব। পেঁয়াজ আর চিকেনটা একটু ব্রাউনিশ করে ভেজে নিয়ে তারপরে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। একটু দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা। তো সব দিয়ে আবার খুব ভালোভাবে মিক্স আপ করে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম ধনে গুঁড়া। তো সব কিছু দিয়ে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে যেন তলায় পুড়ে না যায়। আর এখন দিয়ে দিলাম একটু টমেটো সস। তো সেটা দিয়েও আবার একটু মিক্স করে নিতে হবে। টমেটো সসটা দিলে কিন্তু চিকেনের পুরটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন আমি একটু পানি দিয়ে চিকেনটা কুক করে নিয়ে নেব। আর যেহেতু আমার চিকেনটা ছোট ছোট করে কেটে দেওয়া, তো কুক হতে বেশি সময় লাগবে না। আর এই যে আমি এখন ঢাকনা খুলে চিকেনটা উল্টে পাল্টে দিচ্ছি। আর এখন আমি একটু উপর থেকে একটু ময়দা বা আটা যেটাই দেন সেটা একটু দিলে একটু চিকেনের এই পুরটা একটু আঠালো হবে। তো অল্প একটুখানি দিয়ে এই মশলার সাথে আমি কষিয়ে নিয়েছি। আর এখন একটু দুধ দিয়ে আমি এটাকে জাস্ট একটু আর 1 মিনিট রান্না করে নেব। ব্যাস, আমার চিকেনের পুরটা রেডি। আর এখন আমি এভাবে ডোটা সেই মাখিয়ে যেটা রেখেছিলাম সেটা আমি একটু বেলে নিচ্ছি। আর আমি একটু ফাস্ট করে দিয়েছি স্পিডটা, কারণ রেসিপিটা অনেক বড় হয়ে যাচ্ছিল। তো এখন আমি চিকেনের পুরগুলো দিয়ে দিয়েছি, আর এভাবে আমি ফোল্ডিং করে রোল করে নিচ্ছি। আর এভাবে ভাঁজ করে দিলে চিকেনের পুরটা আর বেরিয়ে আসবে না। আপনারা ইচ্ছা করলে পেটিস আকৃতিরও শেপ দিতে পারেন, বা কেউ ইচ্ছা করলে সামোসা আকৃতির শেপ দিতে পারেন, বাট আমি একটু লম্বাটে করে এভাবে রোল মতো করে নিচ্ছি। তো এভাবে আমি বাকি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো এই যে আমার অলরেডি 5টা হয়ে গিয়েছে। তো এখন এটা কিন্তু আমি চুলাতে বেক করব। তো এখানে আমি অল্প পরিমাণে তেল ব্রাশ করে নেব ফ্রাই প্যানে, আর দিয়ে প্যানটা খুব ভালোভাবে গরম করে দেন লো হিটে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে এটা কুক করতে হবে যতক্ষণ না ব্রাউনিশ কালার হয়। আর হ্যাঁ, অবশ্যই একটু পর পর উল্টে দিতে হবে, কারণ এটা দেখা যাচ্ছে অনেক সময় জোরে হিটে কিন্তু বাইরেরটা পুড়ে যাবে, বাট ভিতরে দেখা যাচ্ছে কাঁচা থেকে যাবে। তো এখানে একদম লো হিটে এরকম একটু উল্টে পাল্টে এরকম ভেজে নিতে হবে। আর আপনারা ইচ্ছা করলে অবশ্যই ডুবো তেলেও ভেজে নিতে পারেন, আর যাদের ওভেন আছে তাতে ওভেনেও দিতে পারেন। তো যেহেতু আমার মাইক্রো ওভেন, তো আমি চুলাতেই করতে যাচ্ছি। তো আমি এভাবে লো হিটে একটু টাইম নিয়ে উল্টে পাল্টে এভাবে ভেজে নিলাম। ব্যাস,
আমার চিকেন বান রেডি। আর এই যে খুব সহজেই কিন্তু হয়ে গিয়েছে সামান্য কয়েক পিস চিকেন টুকরা দিয়ে। তো বাসায় অবশ্যই সবাই ট্রাই করবেন। আর কেমন হয়েছে খেতে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই রেসিপিটি এতটুকুই থাকছে। তো সবাইকে আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আর খেতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই যে আমি মাঝখান থেকে কেটে দিয়েছি, খুবই সুন্দর লাগছিল।